समस्त प्रकार वेतनभोगी एवं पेंशनभोगी अर्थात जरा वेतन पाए जेको जगह सरकारी होते बेसरकारी होते पेंशन जरा पाए से ही संगे समस्त व्यवसायी अर्थ मंत्रक पक्ष कयेकटी जरूरी निर्देश देता आयकर संक्रांत तो आयकर संक्रांत नोटिस क्यों अर्थ मंत्रक देवे कारण आपनारा जानें जो नतून पोर्टाल चालू करार जन्य आयकर दफ्तर पुरनो पोर्टाल एखन आर काज करछे ना ताई ये अर्थ मंत्रक पक्ष देखे आयकर दफ्तर नोटिसगुलो देया हच्छे एबं नोटिसे की कि बोलेछे सेटा अवश्यई बोलबो कारण नतून पोर्टाले जे नतून नतून सुविधागुलो आसछे सेगुलो तो अवश्यई आमि आगेर भिडियोते बोलेछि एबं सेई संगे आज के बोलबो जे फर्मगुलो आईटीआर वन आईटीआर टू आईटीआर थ्री एबं सेई संगे अन्यान्य जे फर्मगुलो कबे पावा जाबे अफलाइन अनलाइन कबे कबे पावा जाबे एबं प्री फिल इनकाम टैक्सर जे फर्म सेटा बा कबे पावा जाबे टैक्स पेमेंट कबे हबे अर्थात टैक्स पेमेंटर जो सिसटेम कब चालू है और क्यों एत देरी है कारण ओखानटा एक देरी होता क्यों कारण से भिडियोते अवश्य अपन से संगे और अनेकगुलो विषय आज है जगह अपन संगे अवश्य आज के आलोचना करब आशा करी अपना सम्पूर्ण भिडियो देखें और भिडियो ना टेने देख दया जाते अपना समस्त तथ्य जानते पर ही संगे हमार अनुरोध जदि आपन हमारे चैनल भिडियो भाव लेगे थे तेल प्लिज चैनल भिडियो के एक लाइक और कमेंट कर उत्साहित करूँ और से ही संगे हमारे चैनल मिति अन के टू प्लिज प्लिज सबसक्राइब कर रखूँ जैसे भविष्य हमारे चैनल भिडियोगली अपन का खूब सहजे पहुँचे जाए अपनारा लाभ नीते पर आशा करी अपना चैनल के सबसक्राइब कर संगे थकबें देखो विज्ञप्ति देा हो पाँच ही जून 8:36 अर्थात रात्रे बेला सन्ध्या बेला बला जाए रात्रे बेला जाई बोलें 8:36 तो सेखानटाय बला मिनिस्ट्री अफ फाइनान्स अर्थात अर्थ मंत्रक पक्ष के न्यू टैक्स पेयर फ्रेंडलि इ फिलिंग पोर्टाल अफ द इनकम टैक्स डिपार्टमेंट टू बी लॉन्च्ड ऑन 7 June 2021 सेवरल न्यू फीचार्स इंट्रोड्यूस्ड फ्री अफ कस्ट आईटीआर प्रिपरेशन इन इंटरैक्टिव सफ्टवेयर अल्सो अवेलेबल न्यू कॉल सेंटर फॉर टैक्स पेयर असिस्टेंस अर्थात नतून इ फिलिंग पोर्टाल शुरू हो 7 June থেকে नतून किछु सुविधा इनक्लूड करा तार मध्य अवश्य अन्यतम जेटा फ्री ते आईटीआर प्रिपरेशन करा जाबे जदिओ ओई सुविधा किन्तु आमरा आगेओ पेतम सेटाके आबार एकबार बोलेछे एबं सेई संगे आरो अनेकगुलो सुविधा दिएछे एबं सेई संगे आपनारा नीचे देखते पाच्छेन 5 June अर्थात 2021 5 June एई विज्ञप्ति देया होयेछे 8:36 PM दिल्ली थेके प्रथमे जे विषयटी आछे सेटा आमी आगेर भिडियोतेओ बोलेछि ताओ एकटु शर्टे बोले दिई जारा प्रथम भिडियोटी देखछे एई नतुन जे पोर्टालटीते टैक्स पेयर फ्रेंडलि हबे अर्थात नतून जो टैक्स पेयर थाकबे तादेर सहायक हबे एबं टैक्स रिटार्न आईटीआर जे टैक्स रिटार्न थाके इनकम टैक्सर जो अमाउंट अनेक समय अनेक रिटार्न थाके सेटाओ किन्तु क्विक हबे सेटा क्विक बोलते सेटा 24 घंटाय हबे कि 2 दिने हबे सेटा जदि एखाने मेनशन करेनि एरपर थाकछे अल इंटरैक्शन एंड आपलोड्स अफ और पेंडिंग एक्शंस उइल बी डिसप्लेड ऑन ए सिंगल डैशबोर्ड फॉर फॉलोअप एक्शन बाय टैक्स पेयर अर्थात समस्त टैक्स पेयर जे सब काजगुलो थाकबे पेंडिंग बा आपलोड बा आरो अन्यान्य किछु काजकर्म सेगुलो किन्तु एकटा सिंगल डैशबोर्डे देखा जाबे फ्री अफ कस्ट आईटीआर प्रिपरेशन सफ्टवेयर अवेलेबल उइथ इंटरैक्टिव क्वेश्चन टू हेल्प टैक्स पेयर फॉर आईटीआर 1-4 अर्थात आईटीआर जे फर्मगुलो थाके तार मध्ये 1 और 4 अनलाइन एवं अफलाइन पावा जाबे सेई संगे किछु कोश्चेनेर माध्यमे जाते साहाज्य हय इनकम टैक्स फाइल करते सुविधा हय जारा नतून विशेष करे एवं सेई संगे एखाने सुविधाओ थाकबे आपनि चाइले इनकम टैक्सेर फाइलटी बा फर्मटी छोटो करते पारेन सेटा कि हबे किछु किछु जारा इनकम टैक्स रिटार्न फाइल करेन तारा देखेछेन किछु किछु अपशन थाके जेगुलो आमादेर प्रयोजन हय ना सेगुलो आपनि ব্লক করতে পারবেন বা বন্ধ করতে পারবেন যেগুলো আপনার প্রয়োজন সেগুলো খুলে রাখতে হবে তাতে কি হলো ফর্মটা আপনার কাছে অনেক ছোট হয়ে যাবে অর্থাৎ আইটিআর 1 এবং আইটিআর 4 অর্থাৎ ইনকাম ট্যাক্সের যে ফর্মগুলো 1 এবং 4 নম্বরটি অনলাইন এবং অফলাইন পাওয়া যাবে এবং আইটিআর 2 টি অর্থাৎ 2 নম্বর ফর্মটি অফলাইনে পাওয়া যাবে সেটা হচ্ছে যেদিন পোর্টালটি লঞ্চ হবে অর্থাৎ 7 তারিখ থেকে পাওয়া যাবে এখনো পর্যন্ত যেটা বলছি আর বাকি যে ফর্মগুলো আইটিআর 3, 5, 6, 7 সেগুলো কিন্তু কিছুদিন পরে হবে কিছুদিন পরে লঞ্চ হবে যেটা বলেছে অ্যাভেলেবল শর্টলি
খুব দ্রুত দেয়া হবে। যদিও এরা বলেছে যে প্রথম দিন লঞ্চের সঙ্গে সঙ্গেই দেওয়া হবে আইটিআর 1, 4 এবং 2, সে অনলাইন হোক আর অফলাইন হোক। তবে কিছু সার্ভার সমস্যা হলে হয়তো দেখা গেলো আমরা নাও পেতে পারি এই সুবিধাটি, বা নাও দেখতে পারি, বা হয়তো লগ ইনই করা যাবে না। প্রথম দিন যেহেতু সমস্যা আসবে, সার্ভার আপগ্রেড হবে এবং মাইগ্রেট হচ্ছে যেহেতু। এরপর থাকছে ট্যাক্সপেয়ার উইল এবল টু প্রোঅ্যাক্টিভলি আপডেট দেয়ার প্রোফাইল টু প্রোভাইড সার্টেন ডিটেলস অব ইনকাম ইনক্লুডিং স্যালারি, হাউস প্রপার্টি, বিজনেস, প্রফেশন হুইচ উইল বি ইউজড ইন প্রিফিল্ড দেয়ার আইটিআর। অর্থাৎ তাদের যে প্রিফিলিং আইটিআরে যে তথ্যগুলো লাগবে সেগুলো তারা আপডেটও করতে পারবে, তার মধ্যে যেমন থাকছে বা প্রিফিল্ড তারা পূরণ করতে পারবে, আপডেট করতে পারবে, তার মধ্যে যেমন থাকছে স্যালারি থেকে ইনকাম, হাউস প্রপার্টি থেকে ইনকাম, বিজনেস, প্রফেশন। তো এখানে দেখুন স্যালারি মানে পেনশনটাও কিন্তু ওর মধ্যে থাকবে, কারণ আইটিআর 1 কিন্তু সবাই পূরণ করতে পারবে স্যালারি এবং পেনশনের ক্ষেত্রে। ডিটেলড এনাবেলড অফ প্রিফিল্ড উইথ স্যালারি ইনকাম ইন্টারেস্ট ডিভিডেন্ড ক্যাপিটাল গেইনস, প্রিফিল্ড ইনকাম ট্যাক্সের যে ফাইলটি তখনই পাওয়া যাবে 30শে জুনের পরে। কারণটা কি, 30শে জুন পর্যন্ত এই এসএফটি অর্থাৎ স্টেটমেন্টগুলো, ইনকাম ট্যাক্সের যে ফিনান্সিয়াল যে স্টেটমেন্টগুলো যার মধ্যে ইন্টারেস্ট থাকবে বা অন্য কোনো ইনকামগুলো, ডিভিডেন্ড বা মিউচুয়াল ফান্ডের যে ইনকামগুলো থাকবে, সেগুলো কিন্তু আপডেট করার শেষ তারিখ কিন্তু 30শে জুন। অর্থাৎ 30শে জুনে বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যাংক বা মিউচুয়াল ফান্ড যে হাউসগুলো থাকে তারা কিন্তু আপডেট করবে শেষ তারিখ 30শে জুন। তো স্বাভাবিকভাবে এই তথ্যগুলো কিন্তু পাওয়া যাবে আমাদের পোর্টালে 30শে জুনের পরে। তাই এই জন্য বলছি যে প্রি ফিলিং এইসব বিষয়গুলো, ইন্টারেস্ট বা স্যালারি ইনকাম, এগুলো প্রি ফিল্ড হবে, কিন্তু ফর্মটা পাওয়া যাবে 30শে জুনের পরে। তার আগে কেউ চাইলে অনলাইন অফলাইন যেই যেটাই যেই করতে পারে বা ইউজ করতে চাইছে, তারা কিন্তু তাদেরকে সব কিছু পূরণ করতে হবে। এবার আছে নিউ কল সেন্টার অফ ট্যাক্সপেয়ার অ্যাসিস্ট্যান্স অফ প্রম্পট রেসপন্স টু ট্যাক্সপেয়ার কোয়ারিজ ডিটেলস ফ্যাক্স ইউজার ম্যানুয়াল ভিডিওস অ্যান্ড চ্যাটবক লাইভ এজেন্টস অলসো প্রোভাইডেড। অর্থাৎ নতুন যে কল সেন্টারটি হচ্ছে ট্যাক্সপেয়ারদের জন্য, সেখানটায় বিভিন্ন রকম ফ্যাক অর্থাৎ ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, বিভিন্ন যে প্রশ্নগুলো আসে ট্যাক্সপেয়ারদের মনের মধ্যে, সেগুলোর উত্তর পাওয়া যাবে, ইউজার ম্যানুয়ালও পাওয়া যাবে, ভিডিও পাওয়া যাবে, চ্যাটবক্স পাওয়া যাবে। এবং তারপরে শেষে বলেছে ফাংশনালিটিজ ফর ফিলিং ইনকাম ট্যাক্স ফর্ম অ্যাট ট্যাক্স প্রফেশনাল সাবমিট রেসপন্স টু নোটিস ইন ফেসলেস স্ক্রুটিনি অর অ্যাপিলস উড বি অ্যাভেলেবল। অর্থাৎ নোটিস যে সাবমিট করতে হবে সেগুলো কিন্তু ফেসলেস স্ক্রুটিনির মাধ্যমে অর্থাৎ ফেসলেসই হবে সম্পূর্ণ কাজটি, বা ট্যাক্স প্রফেশনাল যে নিয়োগ হবে এগুলোও কিন্তু তাদেরকে সম্পূর্ণভাবে অনলাইনে হবে এবং সেটা নতুন পদ্ধতিতে হবে। এবং সেই সঙ্গে আর যেটা বলেছে গুরুত্বপূর্ণ, নিউ ট্যাক্স পেমেন্ট সিস্টেম উইল বি লঞ্চড অন June 18, 2021। 2021-এর 18ই জুনের পরে নিউ ট্যাক্স পেমেন্টটা শুরু হবে, যেটা হচ্ছে কি NFT, RTGS, UPI, যে UPI পেমেন্টগুলো অ্যাপগুলো থাকে এগুলোর মাধ্যমেও কিন্তু পেমেন্ট করা যাবে। এই সিস্টেমটি কিন্তু চালু হবে 18ই জুনের পরে। কেন না, অ্যাডভান্স ট্যাক্স যে ইনস্টলমেন্টটা আছে তারপর থেকে এই প্রসেসিংটা শুরু হবে। এবং সেই সঙ্গে মোবাইল অ্যাপটাও কিন্তু ওই যেদিন পোর্টাল লঞ্চ হবে সেই দিনই কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ ট্যাক্সপেয়াররা মোবাইল অ্যাপের মাধ্যমেও কিন্তু তাদের রিফিলিংগুলো করতে পারবে বা আরও অন্যান্য যে ইনকাম ট্যাক্স সংক্রান্ত কাজগুলো কিন্তু করতে পারবে খুবই সহজে। অর্থাৎ ইনকাম ট্যাক্স যে পোর্টালের সঙ্গে সঙ্গে মোবাইল যে অ্যাপটা আছে সেটাকেও কিন্তু অনেকখানি উন্নত করার চেষ্টা করছে এবং সেখানে এই সুবিধাগুলো দিয়েছে। অর্থাৎ এখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আইটিআর 1, 4 এবং 2 নিয়ে, যেগুলো অনলাইন এবং অফলাইন যেটা বললাম ভিডিওতে সেগুলো পাওয়া যাবে ইনিশিয়ালি যাবে, অর্থাৎ 7 তারিখে যেটা লঞ্চ করবে নতুন পোর্টালটি সেদিনই পাওয়া যাবে। এবং বাকি যে ফর্মগুলো সেগুলো কিন্তু পরে দেওয়া হবে। এবং ট্যাক্স পেমেন্টের সিস্টেমটি, নতুন সিস্টেমটি কিন্তু 18ই জুনের পরে হবে। এবং যাদের বিজনেস, স্যালারি বা প্রফেশন থেকে ইনকাম আছে তাদেরও কিন্তু ডিটেলসগুলো আপডেট হবে। কিন্তু প্রিফিল্ড ইনকাম ট্যাক্সের যে প্রিফিল্ড একটা ফর্ম দেওয়া হবে যার মধ্যে স্যালারি বা ইন্টারেস্ট ইনকাম বা ডিভিডেন্ড অর্থাৎ মিউচুয়াল ফান্ড এইসব ক্ষেত্রে যে ইনকামগুলো ইনক্লুড করা হবে সেটা কিন্তু হবে 30শে জুনের পরে। এই হচ্ছে এই বিজ্ঞপ্তিটা থেকে কয়েকটি জরুরি বিষয়। আর যেগুলো আছে সেগুলোকে নিয়ে কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করেছি এবং সেখানে আরও কয়েকটি বিষয় ছিল, আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন যাতে আপনাদের
নতুন যে ট্যাক্স সিস্টেমের সম্বন্ধে আরও ক্লিয়ার ধারণা চলে আসে, যাতে ট্যাক্স পেমেন্ট করতে গেলে বা ট্যাক্স ই ফিলিং করতে গেলে আপনাদের কোনো অসুবিধা না হয়, যে কী কী সুবিধাগুলো থাকছে সব কিছু জানা থাকলে কিন্তু আমাদের কাজটি করতে অনেক সুবিধা হবে। আজকে এইটুকুই বলার, সেই সঙ্গে বলবো সবাই সময় ই ফিলিং করুন এবং আমাদের চ্যানেলটিকে ফলো করতে থাকুন। ইনকাম ট্যাক্স সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ খবরগুলো আমরা আমাদের চ্যানেলে সবসময় খুবই দ্রুত এবং সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।